সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। আজ 20শে জুন 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসুরিয়া গ্রাম। তো এখান থেকে মূলত বকনা বাছুর বিক্রি করা হয়। আমার পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর এবারে কালেকশন করেছে এখানে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে বা কি ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে এখান থেকে দিবে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই ভালো আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আবারও চলে আসলাম আপনার খামারে। তো এবারেও তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর বকনা কালেকশন করেছেন। কি কি জাতের গরু আছে এবারে আপনার কালেকশনে? আমার কাছে হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গুলা কালেকশন করছি ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি, জাতমান ভালো আছে গরুগুলার। দর্শক সবাইকে দেখাও। আর দর্শক ভাইরে একটা কথা বলতে চাই, দর্শকরা আস্থা বিশ্বাস রেখে যেন এই গরুগুলো আমার থেকে নেয়। মানে এক দরে এক দামে বিক্রি করি গরু, দর্শকরা আস্থা রেখে বিশ্বাস রেখে নিলে জিতবে। আচ্ছা আচ্ছা, আরো 5 জায়গায় 5টা প্রোগ্রাম দেখে দামগুলো কম্পেয়ার করে এখান থেকে আপনার কাছ থেকে ভালো লাগলে নিবে দর্শকরা। জি জি। আচ্ছা, তো এই যে এই বকনাগুলো কেমন বয়সের বকনাগুলো এবারে কালেকশন করেছেন? এইগুলা 12 মাস 11 মাস এই টাইপের রেডি বকনা বলে এইগুলাকে। আচ্ছা, রেডি টাইপের সেফ জোনের বকনা। জি জি জি। আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানাবেন আমার দর্শকদের। আচ্ছা দেখো ভাইয়া। আচ্ছা, আমরা শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা? এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া। হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ এটার গ্রোথটা তো খুবই ভালো আসছে। হ্যাঁ। বয়সটা কেমন চলছে এটার? এটার বয়স আনুমানিক 12 মাস প্লাস বয়স বলতেছি ভাইয়া। 12 মাস প্লাস এটার বয়স চলছে। ঠোঁটগুলা সাদা আছে, খুর সাদা আছে, জিহ্বা সাদা আছে। তার মানে এই গরুটার কেউ নিলে 2 মাসের মতো লালন পালন করলেই কনসেপ্ট করে যাবে। জি জি, ইনশাআল্লাহ 2 মাসের ভিতরেই আশা করি কনসেপ্ট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওলানের গঠনটা যদি একটু দর্শকদের দেখাই আমরা। আসলে দর্শক ভাইরা ফ্রিজিয়ান হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ওলানের গঠন দেখে কিন্তু আপনারা দুধটা নির্ণয় করতে পারবেন না কতটুকু দুধ হবে। শুধু আপনারা এইটুকু খেয়াল রাখবেন এগুলোর বাটগুলোর সিমটম কিন্তু কেমন রয়েছে। অনেক গরুর বাটে প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনারা বাটগুলো শুধু দেখবেন। আছে নাকি দর্শক দেখুক, দেখে শুনেন নি। মাদাটা ভারী আছে, ডাবল বডির গরু এগুলো, বুঝছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ হাইটটাও দর্শক খুবই ভালো আছে। এটা মাদার উপর হাইট আছে, দর্শকরা দেখুক, ভিডিওতে দেখে নিক। আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার? এটার দাম রাখছি আমি 68,000 টাকা ভাইয়া। 68,000 টাকা এটার দাম রাখছেন? জি জি। কোনো দর্শক ভাই চাইলে এই সিঙ্গেলও নিতে পারবে, আবার কেউ চাইলে 3টা গরু একসঙ্গেও নিতে পারবে। জি জি জি। আচ্ছা, এটা সরাই দেন, আমরা পরের গরুটা একটু দর্শকদের দেখাই। আচ্ছা দেখো ভাইয়া। আচ্ছা, এখানে দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে আমরা একই ক্যাটাগরির একই সাইজের বকনা দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন চলছে এখন? এটার বয়সও 12 মাস প্লাস ভাইয়া। এটারও 12 মাস প্লাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ 12 মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে গরুটা। হাতে পায়ে লম্বা আছে, অনেক গর্জিয়াস একটা বাচ্চা। এগুলা মানে ওই এল প্যাটার্ন ধরে এগুলাকে, বুঝছো ভাইয়া? আচ্ছা আচ্ছা, এল প্যাটার্নের গরু। তাতে এটাও আর 2 মাসের মতো লালন পালন করলেই কনসেপ্ট করবে আশা করা যায়। 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে। এখন আল্লাহ যেদিনকে মানে হিটে মানে আনায় সেদিনকে আসবে। আচ্ছা আচ্ছা, একটা টাইম আছে তো, 15-16 মাসে আসে, 18 মাসে আসে। দর্শক ভাইদের যে নেবে তার মানে এতেই দেখে শুনে নিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে এটার ওলানটাও তো খুবই সুন্দর আছে দেখতে পাচ্ছি। ওলান পালান 4টা বার 4 জায়গা আছে নাকি দেখাও, গরুটা দেখাও, এই পাশে দেখাও, ওই পাশে দেখাও। আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি? এটার দাম আমি 66,000 টাকা রাখছিলাম। এটার দাম রাখছেন 66,000 টাকা? জি জি। একটা 12 মাসের বকনা, কোনো দর্শক ভাই চাইলে হ্যাঁ একদম আপনার সাথে কথা বলে নিবে। দামগুলো একদম ফিক্স দাম ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান। এটা গরু হাটে বাজারে কিনতে গেলে 75-80,000 টাকা দাম চাই বিক্রি হয়, ওইভাবে দাম দর করবো না। আস্থা রেখে বিশ্বাস রেখে দর্শকরা দেখে শুনে নিক। আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, আমরা পরের গরুটা একটু দর্শকদের দেখাই। আচ্ছা দেখাও।
সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে আমরা বকনা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এটা কি জাতের বকনা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। আচ্ছা, এই বকনাটার বয়সটা কেমন চলছে এখন? এই বকনার বয়সও চলতেছে 11 থেকে 12 মাস। 11 থেকে 12 মাসের মতো এটার বয়স চলছে। জি জি জি। মাশাআল্লাহ, এটাও তো খুবই সুন্দর খাবার দাবার খাচ্ছে দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়া আমার কাছে মানে অসুস্থ গরু আমি ভিডিও দেই না, অসুস্থ যদি কোনো গরু থাকে ওইগুলা ভিডিও দেই না ভাইয়া। আচ্ছা, সুস্থ গরু সবগুলাই। সবগুলোই সুস্থ সবল গরু। জি জি। আচ্ছা, আর আমরা অসুস্থ গরু দেখলে ওটার ভিডিও নেই না, আমরা সুস্থ সবল ছাড়া কখনো ভিডিওতে আমরা প্রোটেস্ট করি না। তো এই যে এই গরুটার পোলানের গঠনটা যদি একটু দর্শকদের দেখাতেন। হ্যাঁ দেখাও, 4টা বাদ 4 জায়গায় আছে নাকি গরু? 4টা বাদ দেখেই গরু নিতে হয়। 4টা বাদ 4 জায়গায় আছে, সুন্দর ফাঁকা ফাঁকা হয় স্পেস হয়ে। আচ্ছা আচ্ছা, তাতে এই গরুটার কেমন দাম চাচ্ছেন? এটার দাম চাচ্ছে আমি 64,000 টাকা ভাইয়া, ফিক্স। 64,000 টাকা ফিক্স দাম? জি জি। আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে এই গরুটাও নিতে পারবে? জি জি। মানে গরু যাতে মানে দর্শকরা তো সবাই চেনে, এগুলো তো আর অ্যাডভার্টাইজ দেওয়ার দরকার হয় না ভাইয়া। দেখো গরুটার মাথা ছোট আছে, কানগুলো ছোট আছে, স্কিনটা পাতলা আছে, গরু এগুলা অনায়াসে গরু এই দামে নিলে জিতবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই, এই যে গরুগুলো তো আমরা দর্শকদের দেখালাম, তো দর্শক ভাইরা যারা আপনার কাছ থেকে গরু বাছুর নিচ্ছে কিভাবে যোগাযোগ করতেছে, বা কেউ যদি এখানে না আসতে পারে সেক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা আমার দর্শকদের দিচ্ছে? ভাইয়ের যদি গরু চয়েস হয়, যদি আসতে না পারে, আমার সঙ্গে ফোনে যোগাযোগ করলে আমি গরু বাসায় পৌঁছাই দেওয়ার আমার ব্যবস্থা আছে। আচ্ছা, আর আমি অল্প কালেকশন করি, আর ভালো ভালো মানে দর্শকরা যেহেতু মানে দাম দিয়ে নিবে, গাড়ি খরচা আছে, ওই হিসাব করে আমি অল্প করে কালেকশন করি, দামে যাতে দর্শকদের কমে দিতে পারি ওইভাবে কালেকশন করি। আচ্ছা, কেউ যদি এখানে নাও আসতে পারে সেক্ষেত্রেও আপনার নিজ দায়িত্বে আপনারা গরু পৌঁছায় দিয়ে থাকেন বাড়িতে? জি জি জি। আচ্ছা, সেই ক্ষেত্রে টাকা পয়সার লেনদেনগুলো কিভাবে করছেন? টাকা পয়সা এখন আইসা দেখে নেওয়াই ভালো, তারপরও মানে দর্শক ভাইয়ের যেভাবে সুবিধা ওইভাবে দিবে, আর আমরা টাকা পে হলে গরু পাঠাই দেই। আচ্ছা আচ্ছা, মানে ফুল টাকা ব্যাংকের মাধ্যমে নেই, বিকাশের মাধ্যমে কেউ দেয়। আচ্ছা আচ্ছা, টাকা পয়সা পরিশোধ করে দিলে আপনারা নির্দিষ্ট পৌঁছায় দেন? নিজে আসে, তারা দেখে শুনে আইসা দেখে নিয়ে যায় টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গাড়ি ঘোড়ার দায়িত্ব যেগুলা ভাইরা দূরে আছে, আমরাই গাড়ি ঠিক করে বাসায় পৌঁছাই দেই। কেউ এখানে আসলে আপনারা নিজেরাই গাড়ি ঘোড়া ঠিক করে তাদের ব্যবস্থা সব করে দেন? জি জি। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার। আমার ফোন নাম্বার হলো 01744934378। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? জি জি। ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।